দেখুন বন্ধুরা, আমি আগরতলা মেডিকেল কলেজে গিয়েছিলাম। এখন দেখুন এখানে কিডনি এবং অন্যান্য জিনিস আছে মানুষের। মিনিংস দেখতে পাচ্ছেন, মিনিং লেখা আছে। ক্যারামেডিয়াম কিডনি সেকশন, এখানে সব কিডনি সেকশনে পাওয়া যায়। দেখুন এখানে কিছু দেখনের এবং শিক্ষণীয় জিনিস আছে। এর সঙ্গে জুড়ে থাকুন এবং পরবর্তীতে আরও ভিডিও পাবেন। সাবস্ক্রাইব ফর মোর ওয়াচিং ভিডিও।